হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেনের রেসিপি। তার জন্য কী কী লাগছে চিকেন, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা, গরম মশলা। চলো এবার রান্না করা যাক। আলুটা আমার ভাজা হয়ে
এবার এটাকে আমি 5 মিনিট ফুটতে দেবো। দেখো বন্ধুরা, চিকেনটা আমার একদম রেডি। এবার আমি এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো ওপর থেকে। আর গরম মশলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাংসটা একদম সম্পূর্ণ রেডি। এবার এটা আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে দেবো। মাংসটা এবার আমার সম্পূর্ণ রেডি। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার